হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমরা প্রতি বছরই এই টাইমে লিচু ফলের মার্কেটে প্রচুর পরিমাণে দেখতে পাই। আমরা হয়তো ভাবি শুধু আমাদের বাংলাদেশ আর ভারতেই লিচুর আবাদ করা হয়, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর প্রায় 60 থেকে 70% দেশে এই লিচুর আবাদ করা হয়। আর এই লিচু থেকে ফ্যাক্টরিতে এমন এমন জিনিস তৈরি করা হয় যা চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। পৃথিবীতে এমন এমন দেশ আছে যেখানে লিচুকে অনেক দিন ধরে খাওয়ার জন্য এইভাবে শোকানো হয়, তারপর প্যাকেট করে বিক্রি করা হয় সারা পৃথিবীতে। আমাদের বাংলাদেশ আর ভারতের লিচু শুধুমাত্র ফলের মার্কেটে 80% বিক্রি করা হয়, আর বাকি 20% ফ্যাক্টরিতে অন্যান্য কাজ করার জন্য ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে লিচু সম্বন্ধে প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব এবং জানাবো সমস্ত গোপন তথ্য। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস জানিয়ে রাখি। লিচু খাওয়ার ফলে আমাদের কি কি উপকার হয়। প্রতি 100 গ্রাম লিচুর মধ্যে 66 গ্রাম ক্যালোরি, প্রোটিন 0.8 গ্রাম, কার্বোহাইড্রেট 16.5 গ্রাম, সুগার 15.2 গ্রাম এবং তার সাথে সাথে ফাইবার 1.3 গ্রাম আর ফ্যাট 0.4 গ্রাম পাওয়া যায়। লিচুর মধ্যে এত কিছু থাকার ফলে লিচু খাওয়ার পর আমাদের শরীরের এনার্জি অনেক বেড়ে যায়, যার কারণে দেখবেন লিচু অনেকগুলো খাওয়ার ফলে আমাদের শরীরের এনার্জি অনেক বেড়ে যায়। লিচু খাওয়া কিন্তু অনেক ভালো, অবশ্যই লিচু বেশি বেশি করে খাবেন। বাচ্চাদের জন্য এই লিচু অনেক উপকারী একটা ফল। এবার চলুন মেন টপিকে। সারা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি লিচুর আবাদ করা হয় ভিয়েতনামে। এই ভিয়েতনামি লিচু এখান থেকে সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশে এক্সপোর্ট করা হয়। এখানে একটা ফার্মে একসঙ্গে কয়েক লক্ষ গাছে আবাদ করা হয়, আর গাছগুলোকে প্রোটেকশন আর দেখাশোনা করার জন্য উন্নত মানের গ্যাজেট এবং মেশিন ব্যবহার করা হয়। আমাদের বাংলাদেশ আর ভারতে গাছে কোনো কোনো বছর ফল ভালোভাবে ধরে, আবার কোনো কোনো বছর ঠিকভাবে ফল ধরে না, কিন্তু এই ভিয়েতনামি লিচু প্রতি বছর প্রত্যেকটা গাছে ভরপুরভাবে হয়ে থাকে, আর সাইজেও অনেক মোটা এবং সুস্বাদু হয়ে থাকে। এই সমস্ত লিচু প্রায় 3 রকম কোয়ালিটিতে গাছ থেকে পেড়ে বিক্রি করা হয়। আপনারা দেখতে পাবেন বড় বড় শপিং মলগুলোতে বিদেশে এই লিচু বিক্রি করা হয়। সেজন্য গাছ থেকে একটা একটা করে বোটা বাঁধে লিচুগুলোকে এইভাবে পাড়া হয়। তারপর এই সমস্ত লিচুগুলোকে গরম পানিতে এক ধরনের লিকুইড মিশিয়ে ওর মধ্যে ডুবিয়ে তুলে নেওয়া হয়, যার ফলে লিচুগুলো অনেক দিন থাকার ফলেও নষ্ট হয় না। এবার লিচুগুলোকে ওজন করে প্যাকিং করা হয়, তারপর বিদেশে এক্সপোর্ট করে দেওয়া হয়। ভিয়েতনামি লিচু সৌদি আরব, দুবাই, কাতার যেই সব দেশগুলোতে সবসময় 40 ডিগ্রির ওপরে তাপমাত্রা থাকে, সেই সমস্ত দেশগুলোতে এই লিচুগুলো এখন চলে যাচ্ছে। আর এই সব দেশগুলোতে লিচু পাঠানোর নিয়ম সম্পূর্ণ আলাদা। ভিয়েতনামি লিচু এত পরিমাণে আবাদ করা হয়, যখন শ্রমিকরা গাছ থেকে লিচু ভেঙে মার্কেটে নিয়ে যায় তখন রাস্তা সম্পূর্ণ জাম্প হয়ে যায়। মার্কেটে এই লিচু প্যাকিং করার জন্য বড় বড় ফ্যাক্টরি রয়েছে। এখানে শ্রমিকরা লিচু নিয়ে এসে কেজি দরে বিক্রি করে দেয়। তারপর ফ্যাক্টরিতে এই সমস্ত লিচুগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয় এবং ডালগুলো বড় থাকার কারণে এগুলোকে কেটে ছোট করে নেওয়া হয়। তারপর বরফের মধ্যে সোলার কার্টনে প্যাকিং করা হয়। এই কার্টনে লিচু প্রায় 10 দিন থাকলেও কোনো রকম ক্ষতি হয় না। দেখতেই পাচ্ছেন কিভাবে বড় বড় বরফের পাথর ব্যবহার করা হচ্ছে। এই লিচুগুলো এই সমস্ত দেশে পাঠানোর জন্য সম্পূর্ণ আলাদাভাবে এক্সপোর্ট করার জন্য এরোপ্লেন ব্যবহার করা হয়। ওই সমস্ত দেশগুলোতে লিচুগুলো প্রায় 1 থেকে 2,000 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এবার যে প্রসেস আপনাদেরকে দেখাবো, সে প্রসেস এখন বর্তমানে ভারতে সমস্ত লিচুর বড় বড় মার্কেটগুলোতে করা হচ্ছে, যার ফলে এক শহর থেকে আরেক শহরে পাঠানো অনেক সহজ হয়ে যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন একদিকে গাছের পাকা তরতাজা লিচু আর একদিকে শুকনো লিচু। এইরকম লিচু আমাদের এখানে খাওয়া তো দূরে থাক, গরু ছাগলেও খাবে না। কিন্তু বিষয় হচ্ছে এখানে লিচুগুলোকে ডাই করার জন্য বড় একটা জায়গা করা হয়েছে। এখানে লিচুগুলোকে একটা নির্দিষ্ট টেম্পারেচারে 24 ঘন্টা হিট করা হয়, যার ফলে লিচুর ভেতরে থাকা রস সম্পূর্ণ শুকিয়ে যায়। তারপর এই সমস্ত ড্রাই লিচুগুলোকে একটা মেশিনের মধ্যে ভরে দেওয়া হয়। এটা করার কারণ হচ্ছে যে সমস্ত লিচুগুলো নষ্ট হয়ে যায় সেগুলো আলাদা হয়ে যায়।
এবার সমস্ত লেচুগুলোকে একটা গোডাউনে স্টক করা হয়। তারপর এখান থেকে মার্কেটের চাহিদা অনুযায়ী বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে ভারত এবং বাংলাদেশের লেচু এখনও গন্তিতে 1500 টাকা থেকে শুরু করে 2000 টাকা মতো দাম পাওয়া যায়। যেহেতু এগুলো ফলের মার্কেটে যায়, সেজন্য এই সমস্ত লেচু অত দাম পাওয়া যায় না। আর কিছু কিছু ফ্যাক্টরি আছে যেখান থেকে লেচু ফ্লেভার বের করা হয়। তারা নিজেরাই বড় বড় ফার্ম তৈরি করে লেচুর আবাদ করে থাকে, যার কারণে লেচু বাইরে থেকে কেনার কোনো রকম প্রয়োজনই পড়ে না। এবার এই সমস্ত লেচু ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার পর তা থেকে ফ্লেভার বের করা হয় এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়। চলুন এক ঝলকে দেখা যাক এই লেচুর জুস কিভাবে তৈরি হয়। লেচুর জুস তৈরি করার জন্য একটা বড় কন্টেনারে লেচুগুলোকে ঢেলে তা থেকে জুস বের করে নেওয়া হয়। এবার এই জুসের মধ্যে আরও অন্যান্য কম্পাউন্ড মেশানো হয়, যার ফলে এই জুস অনেক দিন থাকার ফলেও নষ্ট হয় না। এই জুস আপনি চাইলে অ্যামাজন বা ফ্লিপকার্টেও কিনতে পারবেন। এবার হয়তো আপনাদেরকে নিশ্চয় বোঝাতে পেরেছি আমাদের বাংলাদেশ আর ভারতের লেচুর দাম কেন এত কম। বিদেশে এই লেচু থেকে এত দামি দামি ডিস্ক তৈরি করে 5 স্টার হোটেলগুলোতে বিক্রি করা হয়, যা আমরা কখনো চোখেও দেখিনি। এই একটা ডিস্কের দাম প্রায় 500 টাকা থেকে শুরু, যেখানে আমাদের দেশে এই লেচু শ হিসেবে কিনে নিয়ে এসে আমরা আনন্দ করে খাই। বাংলাদেশ আর ভারতে যে কোনো ফুড খাবার প্রচুর পরিমাণে নকল করা হয়, আর এর মধ্যে লেচু বাদ চলে যাবে এটা কখনো হতেই পারে না। আপনি কি জানেন আমাদের দেশে কাঁচা লেচুকে পেড়ে দাম পাওয়ার জন্য কালারিং ইউজ করা হয়? এই কালার কতটা বিষাক্ত সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যে কোনো ফল বাচ্চারা খুবই বেশি পছন্দ করে, আর আমাদের বাচ্চাদেরকে ফল আমরা বেশি বেশি খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু এই বিষাক্ত কেমিক্যাল স্প্রে করার ফল খাওয়ার কারণে আমাদের বাচ্চাদের কতটা ক্ষতি হতে পারে সেটা হয়তো আপনি এখন নিশ্চয় বুঝতে পেরেছেন। এজন্য যে কোনো ফল মার্কেট থেকে কেনার আগে অবশ্য যাচাই বাছাই করে কিনবেন। এবার আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, লেচুর প্রায় 3 কোয়ালিটির জাত আছে। তার মধ্যে এক ধরনের লেচু যেটা আমাদের সবার পরিচিত, কিন্তু চীন, জাপান, থাইল্যান্ড এই সব দেশগুলোতে আরও 2 রকমের লেচু পাওয়া যায়। তারা এই সমস্ত লেচুর নাম দিয়েছে র্যাম্বুটান। এগুলো দেখতে আলাদা হলেও স্বাদ কিন্তু সম্পূর্ণ এক। এই কালারিং র্যাম্বুটান এখন বর্তমানে আমাদের বাংলাদেশেও চাষ করা হচ্ছে। আপনি কি জানেন এই বিদেশের লেচুর গাছ একটা যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনি প্রতি বছর আপনাকে একটা গাছ থেকে কয়েক লক্ষ টাকা আয় করে দেবে, কারণ এই গাছগুলো অনেক বড় হয় আর গাছে প্রচুর পরিমাণে ফল ধরে। তাছাড়া চীনে প্রচুর পরিমাণে ধূসর কালারের এক ধরনের লেচু আবাদ করা হয়, আর এই লেচুগুলো কতটা আমাদের দেশের আঠি লেচুর মতো। এই লেচু থেকে বেশিরভাগ ফ্যাক্টরিতে ফ্লেভার বের করে নেওয়া হয়, আর বাকি যে শুকনো সাদা অংশটা থাকে সেটাকে শুকটি করা হয়, আর কিশমিশের মতো মার্কেটে এই শুকনো লেচু বিক্রি করা হয়। এই লেচু নিয়ে যদি আমরা ডিটেলস আরও অনেক কিছু আপনাদেরকে বলতে যাই তাহলে আরও অনেক কিছু এখনও বাকি আছে। এই লেচু থেকে কিন্তু আরও অনেক কিছু তৈরি করা হয়, আর আপনারা যদি সেগুলো জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই লেচু সম্বন্ধে আর একটা নেক্সট পার্ট নিয়ে আসব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এজন্য ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।